We have completed the story in our previous class. Hope you have understood the story line by line and also enjoyed it. So today I am going to discuss different aspects of the story. Its irony, appropriateness of the title, and different types of descriptive questions. But before doing this, I shall discuss the story briefly that will help you to solve many questions. So, what is the story about? The story is about two blind people, you all know. While going to Dehradun by train, the narrator of the story, Galper Kotho, came across a girl and started conversation and gradually became interested in her. Kothabarta cholte cholte narrator and meter proti agroho barte shuru korechilen. He tactfully concealed his blindness from the girl, but the conversation did not last long. Keno ki meti station e train dhuke gechilo, mane the train arrived at her destination, so the girl bade the narrator goodbye and got down from the train. এবং ওই স্টেশনে আর একটা থার্ড প্যাসেঞ্জার নিউ কম্প্যানিয়ন গট ইন টু দ্য কম্পার্টমেন্ট অ্যান্ড ফ্রম দিস নিউ কম্প্যানিয়ন দ্য ন্যারেটর কেম টু নো দ্যাট দ্য গার্ল ওয়াজ কমপ্লিটলি ব্লাইন্ড. So the story revolves around the matter of seeing, sense of perception activated by the mind, and the difference between the realization of a man with sight and the one without it. So this marvelous story is true to its genre, short story. As an ideal short story, you all know what is a short story. A short story is a prose piece shorter in length that can be read in one sitting and usually deals with single theme employing few characters. So as an ideal short story, it is also short in length and the number of the characters are limited to three only: the narrator, the girl, and the new companion. And the story evokes a strong feeling from the reader. So this is an ideal short story, and the story is an example of situational irony. আইরনি সম্পর্কে আমরা এই গল্পের প্রথম যে ক্লাসটা ছিল সেখানে জেনেছি যে আইরনি হলো জাত ভার্বাল আইরনির কথা আমরা যখন বলেছিলাম, আইরনির ক্লাসিফিকেশানগুলো আমরা বলেছিলাম যে কী কী ধরনের আইরনি হয়, ভার্বাল আইরনি, রোমান্টিক আইরনি, সিচুয়েশন আইরনি. তো ভার্বাল আইরনি কী, যেটা তুমি বলছো, যেটা তুমি বোঝাতে চাইছো, তার মধ্যে একটা ডিফারেন্স থাকে কিসের মধ্যে, অ্যাকচুয়াল মিনিং আর ইন্টেন্ডেড মিনিংয়ের মধ্যে. So what is the irony of situation? Irony of the situation is where events turn out contrary to expectation. Ja tumi expect korcho seta thik ulto ta korche, but there is a huge difference, a gap between the appearance and reality. Ei je gap ta, appearance and reality moddhe je gap ta, amra kintu ei golper moddhe seta pabo. Je ja appear hocche seta kintu noy, that is not true. From the very beginning, গল্পের শুরুতে আমরা কী দেখতে পেয়েছি, গল্পের শুরু থেকেই, দ্য ন্যারেটর ট্রাইজ টু কনসিল হিজ ব্লাইন্ডনেস, ডেসপাইট বিং ব্লাইন্ড হি গিভস অ্যান অ্যাকাউন্ট অফ দ্য ন্যাচারাল বিউটি আউটসাইড দ্য কম্পার্টমেন্ট জাস্ট টু মেক দ্য গার্ল আন্ডারস্ট্যান্ড অর ফিল দ্যাট হি ইজ আ সাইটেড পার্সন. সো হি অ্যাপিয়ার্স টু বি সাইটেড পার্সন, বাট অ্যাকচুয়ালি হি ইজ নট, হি ইজ
blind person. Ebong though he is blind, he gallantly appreciates her face. So he pretends to be what he is not. He pretends to be what? He pretends to be a sighted person, but actually he is not a sighted person. He is blind. So there is a huge gap between appearance and reality. And the ending of the story is very much ironical. The unexpected end not only befools the characters but leaves the readers awestruck. As the narrator thought, the girl to be sighted, narrator to bhebechilo je meyeti dekhte pai. But kichukkhon por golper sheshes dike tar ei ekdomi sheshe তার এই কনফিউশনটা ক্লিয়ার হয়ে যায়, তার এই ভুল কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায় যে অ্যাকচুয়ালি দ্য গার্ল ইজ নট সাইটেড, শি কুড নট সি. সো থ্রু আ নিউ কম্প্যানিয়ন হি কামস টু নো দ্যাট দ্য গার্ল ওয়াজ কমপ্লিটলি ব্লাইন্ড. সো অ্যাট দ্য এন্ড অফ দ্য স্টোরি ইভেন্টস টার্ন আউট কন্ট্রারি টু এক্সপেকটেশন. ওকে, and the title of the story, what is the title of the story? The Eyes Have It. The title has also the ironical twist as the contents of the story itself. Age class e ami bolechilam je title e je word ta ache it, this word stands for what? The word it stands for seems rather enigmatic. আমাদের কাছে ভীষণ দুর্বোধ্য হয়ে যায়, ইট ইস দ্য মানে এখানে ইট বলতে কী বোঝাতে চাইছে. দ্য রিডার্স ন্যাচারালি আস্ক দেমসেলভস হোয়াট ডু দ্য আইজ পজেস. আমরা সবাই জানি যে হোয়াট ডু দ্য আইজ পজেস, দ্য হোয়াট ডু দ্য আইজ হ্যাভ. উই অল নো দ্যাট দ্য আইজ হ্যাভ দ্য পাওয়ার অফ ভিশন, দেখার পাওয়ার থাকে, সিং পাওয়ার, পাওয়ার অফ ভিশন. বাট গল্প যখন আমরা অ্যাজ ইউ স্টার্ট রিডিং দ্য স্টোরি, গল্পটা পড়তে শুরু করবে এবং একদম শেষের দিকে আমরা কী দেখতে পাবো যে দ্য টাইটেল অ্যাপিয়ার্স মোর কনফিউজিং. যত আমরা কিন্তু গল্পটা পড়তে থাকবো তত টাইটেলটা অনেক বেশি কনফিউজিং হতে থাকবে. অ্যাজ ইউ স্টার্ট রিডিং দ্য স্টোরি দ্য টাইটেল অ্যাপিয়ার্স মোর কনফিউজিং অ্যাজ দ্য ন্যারেটর ডাজ নট হ্যাভ what the eyes should have. Narrator er kintu eyes er jeta thake mane vision power seta kintu chilo na, sight jeta ke bole drishti shokti. And again at the end of the story through the new companion we come to know about the girl's blindness also. Meteo ondho chilo, meteo eyes er je power ta vision power thake seta chilo na. So the title of the story haunts once more. Tale what do the eyes then have? The significance of the enigmatic word it in the title becomes quite evident, and it is the essence of the story. So, the eyes or the lack of sight of the two young people have constituted the theme or the situational irony of this story, with a strong hint on the vision beyond the eyes of the inner vision, antardrishti. Though they have no power of vision, they possess a kind of inner vision. Thus, they have it or the inner vision in their eyes. তারা অন্ধ ছিল কিন্তু তাদের অন্ধ থাকলে কি হবে, তাদের সেই আইজের কিন্তু অন্তর্দৃষ্টি ছিল. They have inner vision in their eyes. যেটাকে বলা হয় সেন্স অফ পারসেপশন দ্যাট ইজ অ্যাক্টিভেটেড বাই মাইন্ড. ওকে, ক্লিয়ার? সো নাও লেটস ডিসকাস দ্য প্যাটার্ন অ্যান্ড ডিফারেন্ট টাইপস অফ কোয়েশ্চেন্স. পোয়েট্রি সেকশনের মতোই প্রোজ থেকে ওই তিন ধরনের কোয়েশ্চেন সেট করা হয়, যেখানে ফোর এমসিকিউ কোয়েশ্চেন্স থাকে, ইচ হ্যাভিং ওয়ান মার্ক, অ্যান্ড ফোর এম এসএকিউ কোয়েশ্চেন্স হ্যাভিং ওয়ান, ইচ হ্যাভিং ওয়ান মার্ক, অ্যান্ড টু ডেসক্রিপটিভ টাইপ কোয়েশ্চেন্স ইচ হ্যাভিং সিক্স মার্কস.
marks. So total, in total you will have 20 marks from prose section. 6 marks এর যে কোশ্চেনের কথা বললাম সেই কোশ্চেনগুলো অনেক সময় কি হয় ছোট ছোট পার্ট করে ভাগ করে থাকতে পারে মানে ছোট ছোট পার্টে ভাগ করে থাকতে পারে এবং মার্কস ডিভিশনটা এরকম ভাবে হতে পারে যে 1 প্লাস 1 প্লাস 2 প্লাস 2 বা 2 প্লাস 2 প্লাস 2 1 প্লাস 2 প্লাস 3 এরকম ভাবে কিন্তু মার্কস থাকতে পারে তো চলো কয়েকটি কোশ্চেন আমরা দেখে নিই যে কি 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 রকম কোশ্চেন হতে পারে এখান থেকে এবং লাইন তুলে যে কোয়েশ্চেনগুলো হয় সেগুলো নিয়ে একটু আলোচনা করি দেখো একটা কোয়েশ্চেন দেন লাইন তুলে একটা কোয়েশ্চেন করছি টেক্সট থেকে সরাসরি দেন আই মেড আ মিস্টেক কি কোয়েশ্চেন হতে পারে এই লাইনটার উপরে দেন আই মেড আ মিস্টেক মনে করতে পারছো তোমরা লাইনটা সো হোয়াট মিস্টেক ডিড দ্য স্পিকার মেক ওয়াই ওয়াজ ইট আ মিস্টেক কি ভুল স্পিকার করেছিলেন এবং কেন কেন এটাকে মিস্টেক বলেছিলেন হোয়াট রিমুভ দ্য স্পিকার্স ডাউট এবং এটা যে মিস্টেক ছিল না সেই যে ডাউটটা কিভাবে ক্লিয়ার হলো তাহলে বক্তার সন্দেহ কিভাবে দূর হলো এইরকমভাবে কিন্তু কোয়েশ্চেন আসতে পারে তো এরকমভাবে এটা লিখতে হবে যে প্রথমে কোয়েশ্চেনটা কি ছিল হোয়াট মিস্টেক ডিড দ্য স্পিকার মেক তাহলে এরকমভাবে লিখবে যে স্পিকার মেড দ্য মিস্টেক অফ আস্কিং দ্য গার্ল অ্যাবাউট হাউ দ্য আউটসাইড লুকড ফ্রম দ্য ট্রেন কম্পার্টমেন্ট দেন তারপরের কোয়েশ্চেনটা ওয়াই ওয়াজ ইট আ মিস্টেক ইট ওয়াজ আ ন্যারেটার্স মিস্টেক বিকজ ন্যারেটার ওয়াজ ট্রাইং টু কনসিল হিজ ব্লাইন্ডনেস ফ্রম দ্য কো প্যাসেঞ্জার দ্য ইয়ং গার্ল কীভাবে হি প্রিটেন্ডেড that he had sight he could see ei pretension ta korechilo but normally a sighted person don't ask such type of questions ei dhoroner question kintu sighted person ne kore na tai na so speaker bhablo je eta or mistake tar pore question ta chilo kibhabe speaker er ei doubt ta dur holo the girl did not find anything unusual in this question so আক্স দ্য ন্যারেটর মানে আক্স দ্য স্পিকার হোয়াই হি ডিডেন্ট চেক ইট হিমসেলফ বাই লুকিং আউট অফ দ্য উইন্ডো সো দিস কোয়েশ্চেন রিমুভড দ্য ন্যারেটার্স ডাউট তারপরে দেখো লাইন তুলে আর একটা কোয়েশ্চেন বলছি যে শি উড ফরগেট আওয়ার ব্রিফ এনকাউন্টার শি উড ফরগেট আওয়ার ব্রিফ এনকাউন্টার সে আমাদের অল্প সময়ে সাক্ষাতের কথা ভুলে যাবে সো হু সেড দিস কে এটা বলেছিল অ্যান্ড অ্যাবাউট হোম কার সম্পর্কে হোয়াট ইজ দ্য ব্রিফ এনকাউন্টার রেফার টু হেয়ার এরকমভাবে কোয়েশ্চেন হতে পারে সো গল্পের লাইন তুলে বিভিন্ন লাইন তুলে বিভিন্ন রকমভাবে কোয়েশ্চেন হতে পারে আরও অনেক ইম্পর্ট্যান্ট লাইন আছে আমি যখন পড়িয়েছিলাম তখন ইম্পর্ট্যান্ট জায়গাগুলো মার্ক করিয়ে দিয়েছিলাম সবগুলো আমি এখানে আলোচনা করছি না তোমাদের বোঝার জন্য জাস্ট কয়েকটা আলোচনা করে দিচ্ছি লাস্টের দিকে খুব একটা ইম্পর্ট্যান্ট লাইন আছে খুব ইম্পর্ট্যান্ট একটা লাইন চলো দেখি শি হ্যাড বিউটিফুল আইস বাট দে ওয়ার অফ নো ইউজ টু হার হুজ আইজ আর রেফার টু হিয়ার ওয়াই ওয়ার দে ইউজলেস টু হার ব্রিং আউট দ্য আইরনি ইন দ্য গিভেন লাইন সো এরকম কোয়েশ্চেন হতে পারে